কীভাবে যে ওই ভিডিওটি কেটে গিয়েছিল জানি না, কিন্তু এখন এটা নেক্সট পার্ট আমি দেখাবো কীভাবে এই অ্যাডের কারণে। মাই গড ভিউয়ার্স, আমার মোবাইলটি গরম হয়ে গেছে, জলদি করে আমাদের ভিডিওটি শেষ করতে হবে। দাঁড়ান 2-3 মিনিট ভিডিওটি করতে হবে। এটা কেন শেষ হচ্ছে না? তো 2 উইক লেটার সোয়ারটি তো শেষ হয়ে গেছে, অনেক দিন লেগে গেছে। দেখুন আমি রেখে দিব এগুলি। মেটেরিয়াল কোথায়? মেটেরিয়াল রাখতে হবে। মেটেরিয়াল আমাদের মেটেরিয়ালের একটু ফিনিশ হয়ে গিয়েছে। মেটেরিয়ালের কাজ এখানে রেখে দিই। এটা একটা বন্দোবস্ত করতেই হবে। আইডিয়া কিন্তু যে কেউ মাছ দিতে পারবে। এখান থেকে আর কোনো গোলেম বের হতে পারবে না। দেখা যায় কয়েকটি গোলেম বের হয়ে গিয়েছে, আমার আবার গোলেম তৈরি করতে হবে। সেটা নেক্সট পার্টে আমি তৈরি করে দেখাবো। আমি যাব সিঁড়িটি কই পাই। আমাদের মেটেরিয়ালে ভেড়াও দিতে হবে, তার জন্য আমাদেরকে এই যে নেক্সট পার্টে আমি করবো। দেখি মেটেরিয়ালটা নিই। আমার কন্ট্রোল একটু কমে গিয়েছে। দেখি আমরা জলদি করে যাবো। মেটেরিয়াল বসলাম। রাইট জলদি করে কেমন যাই। কি সমস্যাটা হচ্ছে কিছু বুঝতে পারছি না। একটা ব্লক থেকে দিই এখানে। সোভিয়স অনেকক্ষণ হয়ে যাচ্ছে, আমার তাড়াতাড়ি ভিডিওটি শেষ করা লাগবে। আমি আগে একটু জলদি মেটেরিয়ালটা বসিয়ে দিই। জলদি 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 মেটেরিয়ালটা কোথায়? মেটেরিয়াল আরে
কোথায়? ঠিক সময় কোনো কিছু পাই না। তো ভিউয়ার্স, জলদি করে করতে হবে। এই তো এখন আমরা একটা ফ্যান দিতে পারবো। এখানে সিস্টেমের মধ্যে এগুলো ফালতু জিনিস। এখন রাইড করবো। আমরা গেলাম, দেখাবো আমি কি সুন্দর তৈরি করেছি। তৈরি করে ফেলেছি। এটা কি হলো? কি সমস্যা হয়েছে? কাছে ব্লকস লাগিয়ে দিই। এখানে রেড টপ লাগিয়ে ফেলি। রাইড করি। একটা টানেলও তৈরি করেছি। ভিউয়ার্স, একটা টানেল তৈরি করেছি, দেখেন টানেল। ও মাই গড, ওহো, চল সামনে যাও। দেখেন ভিউয়ার্স, একটা চেস্ট বসিয়ে দিই। হোমমেড কেমন হয়েছে ভিউয়ার্স? কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওটি বানাতে কতক্ষণ লেগেছে আর স্কিপ করে আপনাদেরকে একসাথে দেখিয়ে দিয়েছি আমার কত কষ্ট হচ্ছে। আপনারা তো বুঝতে পারছেন। ভিডিও বানাতে আমার হাতে ব্যথা করছে। কি করি, জলদি করে যেয়ে নিই। হ্যাঁ, যে বাসায় অন্যদিন সব বলে টলে সাথে অনেক কিছু ঠিক করতে হবে। মেটুলে বানানোর জন্য অনেক কিছু গর্ব হয়ে গেছে, অনেক গর্ব হয়ে গেছে। আরে কি হচ্ছে, এটা কি হচ্ছে? আরে আবার আগে যে, কারণ এখন আর গেম কোনো খেলবো না। একবার সরাসরি আমি ভিডিওতে গেম খেলে দেখাবো আপনাদেরকে। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বাই বাই।
ও এম জি অল চ্যানেলকে সাবস্ক্রাইব করিতেই হবে।